হচ্ছে মুসাফিরানা পার্কের একদম সামনে, মানে ভিউ পয়েন্টের সামনে। এটা হচ্ছে মুসাফিরানা পার্কের টিকিট কাউন্টার, এই যে এটা, ঠিক আছে। আর মেন গেট হচ্ছে এটা। তো আমরা এখন মেন গেটে প্রবেশ করবো। আমি আছি আর বাপ্পা আছে। বাপ্পা এসো। হ্যাঁ হ্যাঁ, একদম অনেকটা হাইট আছে, মানে পাহাড়ের মতো আর কি, অনেকটা উঁচু। অযোধ্যা পাহাড় না, আমরা লাস্ট এরকম পাহাড়ে গেছিলাম, কোথায় জানো? মা ভাগনে গেছিলাম পাহাড়। আর আজকে যাওয়ার পথে ভাবছি শুশুনিয়া পাহাড়টা কভার করবো, যদি সম্ভব হয়। আর না হলে হবে না, অসুবিধা কিছু নেই। তবে স্কেটিং করার খুব ইচ্ছা আছে, বাঁকুড়াতে আরেকবার আসার ইচ্ছা আছে স্কেটিং করে। দেখি পার্কের ভিতরে কি আছে না আছে, পুরো ডিটেলস তোমাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে। হ্যাঁ, এইটুকু উঠতে হবে না, এখান থেকে পুরো ভিউটা আর কি, ড্যামের পুরো ভিউটা ভালোভাবে দেখা যায়, তার জন্য এটার নাম আছে ভিউ পয়েন্ট। মানে সত্যি ভিউ পয়েন্টটা খুব সুন্দর দেখতে লাগছে, একদম অরিজিনাল ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো ভিউ দেখা যাচ্ছে পরিষ্কার হয়ে। না না, ভিডিও চলছে, এমনি ভিডিও করছি। কোথায় বাড়ি? এখানে বাড়ি? হাই বলে দিন, এরকম করে কিছু হবে না, কিছু হবে না। কেন বলবে, কেন কেউ কিছু বলবে না। এখন মানুষ সোশ্যাল মিডিয়াতেই বেশি ব্যস্ত, তাই না? হ্যাঁ, সবাই মানুষ এখন সোশ্যাল মিডিয়াতেই বেশি ব্যস্ত, মানুষ সোশ্যাল মিডিয়াতেই এখন সব হয়ে গেছে। কোথায় বাড়ি? এখানে বাড়ি? প্রত্যেক দিনে তো আমরা তো মানে প্রতিদিন ভালোই লাগে ঘুরতে আসেন বিকালে নিশ্চয়ই। আমার বর্ধমানে। এইটুকু মনে হচ্ছে শেষ নাকি, আর নেই? না না না, এই দিকটা এসো দেখি। ও এই দিকটা, এটা শেষ গেট, মানে এই পর্যন্তই আছে, আর নেই। চলো চলো, এদিকে যাই। চলেছি তবু জানি না কোথায় বন্ধু। মুসাফিরানা, এটা অনেক অনেক আপ আছে, তো উপরে উঠতে একটু কষ্ট হবে, কিন্তু আমরা উপরে উঠে যাব। এটা না তোমার ওই, এটা যেভাবে বানানো হয়েছে, এটাকে আর কি কৃত্রিমভাবে বানানো হয়েছে, মানে এটা কিন্তু রিয়েলিস্টিক নয়, রিয়েল পাহাড় নয়, পাথর দিয়ে আর কি সাজিয়ে সাজিয়ে সাজিয়েছে পাহাড়ের মতো করে বানিয়েছে, যাতে একটু টাইলস বসেছে, টাইলস অজু বড় লোক। সহজ পাঠ আমরা যেগুলো পড়েছি, তো সহজ পাঠের পড়াগুলি কিন্তু মানে এখানে তুলে ধরা হয়েছে এই পার্কের মধ্যে। যেমন ত থ দ ধ, ত থ দ ধ বলে ভাই আম পারি চলো যাই। তো এইভাবে আর কি, মানে এটা একটা মানে বিনোদন তো বটেই, তার সাথে সমাজমূলক যে শিক্ষার যে ব্যাপারটা এই পার্কের মধ্যে কিন্তু তুলে ধরা হয়েছে। পার্কের মেন উদ্দেশ্য যেটা বুঝলাম, যে এখান থেকে মানে ভিউটা খুব ভালো দেখা যায়, যেটা তোমরা দেখলে ওখানকার ভিউটা খুব সুন্দর দেখা যায়। গড়িয়ে পড়ে যাবেন তো। আমরা এখানে গাড়িটা রেখে দিয়েছি, মানে পার্কের সামনে গাড়ি রাখার স্ট্যান্ড করার জায়গা আছে, ফ্রি অফ কস্ট অবভিয়াসলি, একদম ফ্রি। তবে এখানকার মানুষজন কিন্তু ভীষণ ভালো কথা বলে, তুমি দেখলাম, তোমরা কথা শুনলে নিশ্চয়ই। মানুষজন ভীষণ ভালো কথা বলে। এখানকার ভাষাগুলো মানে বাংলা ভাষা, কিন্তু একটু টান আছে কথার মধ্যে, বটে হ্যাঁ, ভাত খাইবো বটে, তো একটু টান আছে, বাট খুব ভালো, আমার খুব ভালো লাগলো সবার সাথে কথা বলে। হ্যাঁ ভাই, আস্তে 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 পড়ে যাবো। শান্তি আছে। আর ঠেলতে হবে না। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হলো।